এই হাঁসটা কিভাবে দাঁড়ায় আছে অবাক লাগতেছে। এই যে আমি এতদিন জানতাম বগ এক পায়ে দাঁড়িয়ে, এখন তো দেখতেছি হাঁস এক পায়ে দাঁড়িয়ে, তারপর রাজহাঁস। কি ও ঘুমায় কেন এভাবে? Hotel's costing. He's trying to find somewhere. মনে হয় পায়ের সমস্যা। খুবই সুন্দর জায়গা এটা। ন্যাচারাল মানে থাকা পার্ক সাধারণত খুব কমই দেখা যায়।